এটার নাম হচ্ছে আলুনি। তো আপনারা কেউ ভাববেন না যে এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটার নাম হচ্ছে আলুনি। আপনারা আমাদের একটু ভালোবাসেন না একটু। হে ফ্যামিলি, আসসালামু আলাইকুম। তো আজকে বিকালে বাবা আমাদের জন্য নাস্তা বানিয়েছে, এটার নাম হচ্ছে আলুনি। তো আপনারা কেউ ভাববেন না যে এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটার নাম হচ্ছে আলুনি। এটা হচ্ছে বেগুনের ছোট ভাই আলুনি। এখন আমি খাবো এটাকে। এটা লেগ পিস, এই যে আমার একটা লেগ পিস সাইজে নিয়েছি। আচ্ছা আমি একটা কথা বলি,
বেগুনি বেসন দিয়ে তেলে ভাজলে যেমন বেগুনি হয়, তেমনি আলুকে বেসন দিয়ে তেলে ভাজলে আলুনি। বেগুনির ছোট ভাই আলুনি। তো এখন আমরা একটু টেস্ট করব। আমার মেয়োনিজ আর সস একসাথে হয়ে গেছে। অসাম, এটা কি হলো? অসাম, কিন্তু আপনি এটা লেগ পিস শেষ। আমি খাইতে চাই, খুব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, না করলে পস্তাবেন। এটা খুব মজা হয়েছে। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। খাওয়ার জন্য কিছু বলতে পারতেছি না, আগে খেয়ে নিই। হ্যাঁ, কিন্তু আমি বুঝলাম দারুণ টেস্ট হয়েছে। এটা কি হইলো? আমি ধরছি লেগ পিসের হাড্ডি তো অনেক শক্ত হয়, হাড্ডিটা ভেঙে মেয়োনিজের মধ্যে কেন পড়ে গেল? ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের একটু ভালোবাসেন না, একটু ভালোবাসা দিলে কি হয়? হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইবারটা একটু বাড়াই দিলে হয় না? হ্যাঁ, এখন আর ঢং করবো না। এখন আমরা এই ভিডিও থেকে বিদায় নিয়ে নিব, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনাদের যদি আমরা সাপোর্ট পাই, তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। তো আসসালামু আলাইকুম, বাই বাই।